উড়ার ওজনটা উড়া। হ্যালো ফ্রেন্ডস, আই এম আলমেজবা রহমান। আমি আজকে একটা নতুন বিমান কিনেছি। এই বিমানটা এখনো কাউকে দেখাইনি, কিন্তু ভাবলাম তোমাদের দেখিয়ে নিই। অনেক দিন ধরে কোনো ভিডিও বানাইনি, তো ভাবলাম ছাদে গিয়ে একটা ভিডিও তৈরি করে দিই, সবাই দেখুক আমার বিমানটা কেমন হয়েছে। তোমাদের সবাইকে বিমানটা দেখিয়ে নিই। এই তো এটা হলো বিমান, এই তো পাখা, এগুলো পাখা এগুলো। আর এটা সামনে আগে যাওয়ার জন্য একটি ছোট পাখা। আমি এখন চালানোর জন্য এটি রেডি করি। তো বিমান এটি লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর চালু করলাম। তোমরা সবাই দেখছো এই লাইটটা জ্বলে গেছে। আমি এই বিমানটা রেখে দিলাম আর রিমোটটা নিলাম। এখন দেখলে সবাই দেখো রিমোট, এটা সামনে পিছনে, এটা দিলে বিমানটা ঘুরবে। আর এটা উপরে নিচে তোলার বিমান। আর এটা সামনে পিছনে ডায়ে বায়ে। তারপর এখন আমি এটা তুলে দিলাম। তুলে দিয়ে আমার যে সুইচটা অন করে দিলাম, দিয়ে এখন আমি রেডি করলাম। হ্যালো গাইস, আমরা আজকে আপনাদের বিমান উড়ে দেখালাম। আমার কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, আর ভালো না ভালো লাগলে অবশ্যই আরো একটি সাবস্ক্রাইব করো। কিন্তু সাবস্ক্রাইব করো। তোমরা যদি আমাদের পাশে থাকো তাহলে আমরা আরো নতুন নতুন ভিডিও বানাবো।